আজকের গল্পে আমরা যাব এক ছোট্ট গ্রামে, যেখানে থাকে দুই বোন, মেঘলা আর দোলা। দুজনেই খুব ভক্তিময়, খুব ভালোবাসে মা দুর্গাকে। পূজার সময় এলে তাদের আনন্দ যেন আকাশ ছুঁয়েছে। মেঘলা বড় বোন, শান্ত, ধীর, সব কিছু গুছিয়ে রাখতে ভালোবাসে। দোলা ছোট বোন, চঞ্চল, দুষ্টুমি করে, কিন্তু মনের দিক থেকে ভীষণ সৎ। দুজনেই পূজার কাপড় নিয়ে ভীষণ খুশি। নতুন শাড়ি, লাল সাদা গামছা, ফুল, সিঁদুর সব কিছুই সাজানো হচ্ছে। কিন্তু এখানেই ঘটতে চলেছে এক মজার ঘটনা। একদিন সকালে যখন পূজা শুরু হতে যাচ্ছে, মেঘলা নিজের কাপড়টা খুঁজে পাচ্ছে না। সে দেখে দোলা তার নতুন শাড়িটা পরে সাজগোজ করছে। মেঘলা চিৎকার করে বলল, দোলা, এটা আমার পূজার কাপড়, আমি পরব। দোলা একটু লজ্জা পেয়ে হেসে উত্তর দিল, তুমি তো সবসময় সুন্দরী, একদিন আমিও যদি তোমার মতো সাজতে চাই তাতে দোষ কোথায়? এখন দুই বোনের মধ্যে শুরু হলো টানাটানি। একদিকে ভক্তি, অন্যদিকে ইচ্ছা। মেঘলার চোখে জল চলে এলো। সে ভাবল, আমি সারা বছর অপেক্ষা করেছি পূজার সকালে মা দুর্গার সামনে নতুন কাপড় পরে দাঁড়াবো বলে, আর এখন সেটা আমি পরতেই পারলাম না। দোলা মেঘলার কান্না দেখে থমকে দাঁড়াল। সে ধীরে ধীরে শাড়িটা খুলে দিয়ে বলল, দিদি, তুমিই পরো, আমি ভুল করেছি। পূজা মানে শুধু সাজগোজ নয়, মা দুর্গার কাছে ভক্তি নিয়ে দাঁড়ানো। যদি তুমি কষ্ট পাও, মাও খুশি হবেন না। মেঘলা দোলার দিকে তাকিয়ে হেসে বলল, না দোলা, তুমিও আমার মতো মায়ের সন্তান। যদি তুমি খুশি হও, আমিও খুশি হব। এসো, আমরা দুজনে একসাথে সাজব। তুমি আমার শাড়ির আঁচলটা নাও, আমি তোমার গামছাটা নেব। মা আমাদের দুজনকেই সমান আশীর্বাদ দেবেন। দুই বোন আলিঙ্গন করল। তাদের চোখে ভক্তির আলো, মনে আনন্দের ঝলক। মা দুর্গার মন্দিরে যখন তারা একসাথে ঢুকল, সবাই তাকিয়ে দেখল দুজন বোন ভিন্ন সাজে হলেও একসাথে মায়ের আরাধনায় মগ্ন। ঘণ্টা বাজল, শঙ্খধ্বনি উঠল। তাদের হাসি আর ভক্তি দেখে মনে হল ভালোবাসা আর মিলমিশের পূজাই আসল পূজা। এই গল্প থেকে আমরা কি শিখি? পূজা মানে শুধু নতুন কাপড়, ফুল, সিঁদুর নয়। পূজা মানে ভালোবাসা, ত্যাগ আর মিলেমিশে থাকা। মেঘলা আর দোলা যেমন বুঝল, মা দুর্গা সবচেয়ে খুশি হন তখনই যখন ভক্তরা একে অপরকে ভালোবাসে, সাহায্য করে আর ক্ষমা করে। তাই বন্ধুরা, তোমরা যখন পুজো করবে, মনে রেখো, মিলেমিশে ভক্তি করলে তবেই সত্যিকারের আনন্দ পাওয়া যায়। এইভাবেই দুই বোনের পূজার কাপড়ের ছোট্ট ঝগড়া হয়ে উঠল ভালোবাসার ভক্তির এক মিষ্টি গল্প। জয় মা দুর্গা।